আল্লাহ তাআলা বলেন আমি এবং আমার ফেরেশতারা নিয়ে আমি সবাইকে নিয়ে আমার রাসূলের উপর দরুদ পড়ি ইউসাল্লুনা সিগায়ে এটা মজহুলের সিগা মজহুলে বিশেষ করে মুজারার সিগা ইউসাল্লুনা মুজারার সিগার মধ্যে দুটি মানা রয়েছে একটা হলো হাল আর একটা হলো মুস্তাকবাল একটা হলো প্রেজেন্ট আর একটা হলো ফিউচার অর্থাৎ রাসূলের পাকের উপর আল্লাহ দরুদ আগেও পড়েছেন এখনো পড়ছেন কিয়ামতের পরেও পড়বে কিন্তু নামাজ বান্দা যখন থাকবে না নামাজটা বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক না বে ঠিক আর আমিনু তাকুল্লাহ ওয়াকুনু মাস الصلاة والسلام عليك سيدي يا رسول الله الصلاة والسلام عليك سيدي يا حبيب الله الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين الحمد لأهله الصلاة والسلام لأهلهما أما بعد فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد شروع থেকে শেষ পর্যন্ত যারা রয়েছে সকলে একসাথে বলি بسم الله الرحمن من الرحيم إن الله وملائكته وسلموا تسليما صلتني يا رسول الله عليكم আপনাদের কি অসুবিধা হচ্ছে ঠান্ডা বেশি আমার তো মনে হয় ঠান্ডা আরেকটু কম পড়তেছে কি বলেন মাঝখানে একটু বেশি পড়ছে না আওয়াজ ভলিউম বাড়াতে হবে কি বলেন কারণ নবীর প্রেমে সবকিছু বেশি করা ভালো ঠিক না বেঠি সবাই বলি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া দুনিয়া ওয়ালো দুনিয়া ওয়ালো ये दुनिया तो दो दिन की है
والو یہ دنیا تو دو دن کی ہے تو اللہ اللہ کرو اللہ ارجرے اللہ اللہ کرو اللہ اللہ کرو اللہ اللہ کرو دنیا والو دنیا والو یہ دنیا تو دو دن کی ہے اللہ اللہ کرو اللہ جرے اللہ اللہ کرو ہاں زندگانی زندگانی یہ جوانی بھی دو دن کی ہے زندگانی یہ جوانی بھی دو دن کی ہے اللہ اللہ کرو اللہ اللہ کرو اللہ تجھ کو تو ایک دن مرنا ہے ایک دن جیتے نتائبر بیوستا سے تالے تو راشتر پتی تالے جیتے قطع بولن نا ٹکی نا تاکلے تو مہان مہان بیکتی رہتے کہ جیتے ٹاکار کنو باپ نہیں کرونے کنو ٹاکا دی گئے اور تاکا جائی نا قطع بولن نا ٹکی نا تجھ کو تو ایک دن مرنا ہے مر کر پھر ایک دن جینا ہے شاہد ہے قرآن مسلمان بات نبی کی مان میرے دو دن کا مہمان کوئی دنیر مہمان بات نبی کی مان مسلمان بات نبی کی مان میرے دو دن کا مہمان صلی رسول اللہ علیکم السلام خاک مدینہ سر پہ لے کر خاک مدینہ سر پہ لے کر جان گوا دے نام نبی پر میں تو ہوں بے جان مسلمان بات نبی کی مان میرے دو دن کا مہمان بات نبی کی مان مسلمان بات نبی کی مان میرے دو دن کا مہمان صلیت نے رسول اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا الله تمي دايا کرو اللہ تمہیں دایا کرا نصیب کرا مدینہ
ওরে পাদের নবীজিকে না দেখাইয়া সবাই প্রাণের নবীজিকে না দেখাইয়া খবরে তিনিও নাই আল্লাহ হুম্মা সাল্লি আলা مولانا محمد بلا علي سيدنا لا إله إلا الله لا إله إلا الله جري لا আরজরে লা ইলাহা ইল্লাল্লাহ আরজরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু حسبي ربي جل الله ما في قلبي غير الله حسبي ربي لا ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله حسبي ربي ما في قلبي غير الله نور محمد আমরা বড় গুনাহগার পাবো নি তোমার দিদার আমরা বড় গুনাহগার পাবো নি তোমার দিদার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله تعالى عليه وسلم بسم الله الرحمن الرحيم আপনাদের কি কোনো অসুবিধা আছে কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না খারাপ লাগে খারাপ লাগে কে একটু হাত তুলেন তো ভালো লাগে হাত তুলে দেখান তো কাদের ভালো লাগে আলহামদুলিল্লাহ বলেন সকলে বলুন আমিন সবাই পড়বেন বিসমিল্লাহ শরীফ এটা অত্যন্ত দামি আয়াত বরকতময় আয়াত আল্লাহুম্মা উদখুলহুল জান্নাতা বিসমিল্লাহ শরীফ আপনার পক্ষ হয়ে দোয়া করবে যে আল্লাহ যিনি বিসমিল্লাহ পড়েছেন আল্লাহ তাকে জান্নাত দান করুন এটা দোয়া করবে কে বিসমিল্লাহ শরীফ করবে আল্লাহুম্মা উদখুলহুল জান্নাতা দুজহাতুল মাজালিস প্রথম খণ্ডের মধ্যে এই হাদিসের ইবারত রয়েছে জোরে বলুন আলহামদুলিল্লাহ بسم الله পড়লে কোথায় যাওয়া যায় জান্নাতে বড় করে বলেন আমিন بسم الله الرحمن الرحيم الله اكبر জোরে বলবেন না আল্লাহু আকবার يا ايها الذين اتقوا الله يا أيها
آمنوا اتقوا الله وأيضا قال الله تعالى في القرآن الحكيم يوم ندعو كل أناس بإمامهم صدق الله العظيم صدق رسوله النبي الكريم وأيضا قال النبي صلى الله تعالى عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة سبحان الله بالجنة وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يدخل الجنة لا يدخل الجنة منان ولا عاق ولا مدمن خمر سبحان الله الحمد لله والشكر لله ادق راجيت আজকের আনোয়ারার জমিনে তাতুয়া এলাকায় বিশেষ করে হযরত সৈয়দ আমির মোহাম্মদ মাহবুবে ইলাহি রাহিমাহুল্লাহু তাআলা রহমাতুল বারি উরুস মুবারক এবং ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি عاشق رسول عاشق ولي الله বিশিষ্ট ব্যবসায়ী উত্তর এলাকার কৃতি সন্তান মুজাহিদ মিল্লাত الحاج محمد بلال الدين صاحب زيد مجده وحياته ودولته وشرفه وعجته বিশেষ করে আজকের মাহফিলের প্রধান মেহমান মেহমানে আলা পীর তরিকত রহনুমাই শরীয়ত মুর্শিদে বরহক মুজাহিদ মিল্লত আপনাদের অত্যন্ত পরিচিত প্রিয়জন আপনজন ভালোবাসার ব্যক্তিত্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাশের বিদ্যমান নক্ষত্র বিভিন্ন টেলিভিশন চ্যানেল মিডিয়ার উপস্থাপক সঞ্চালক মিডিয়া ব্যক্তিত্ব আপনাদের হৃদয়ের আপনজন ব্যক্তি আমার অত্যন্ত প্রিয় মুজাহিদ মিল্লাত হযরতুল আল্লামা জনাব মাওলানা আসরারুল হক আনোয়ারি সাহেব কিবলা দামা ইকবালহু আজকের মাহফিলে সম্মানিত বিশেষ আলোচক মুজাহিদ মিল্লাত তাতুয়া পাড়া জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম জনাব আব্দুল মান্নান আল কাদেরী সাহেব কিবলা মাদ্দা জিল্লুল আলী
এবং মঞ্চে সমাসীন তাতুয়া উত্তরপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম মুজাহিদ মিল্লাত আল্লামা ইলিয়াস রহমান আল কাদেরী সাহেব মদ জিল্লুল আলী সহ মঞ্চে সমাসীন উলামায়ে কেরাম محدثين كرام مفسرين كرام مفتيان عظام بالخصوص امار بابار متو قابل تعظيم قابل توقير امار مربي بابارا امار پريو پريو ترون جبوك بحيرا کچی کچھا نشپاف شیشو بحيرا جرا درگو کھن جبوت گنٹھر پر گنٹھا آلو چنا شن چلین বিলখুসুস মিডিয়ার মাধ্যমে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে শুনছেন আশিক রাসূল প্রবাসী ভাইরা বিশেষ করে মাহফিলের আশেপাশে যারা কথা বলছে আমি আওয়াজ শুনতে পাচ্ছি আপনাদের এবং মা বোনদের সাথে যারা ঘরে বসে আছেন بالخصوص پردان شین زاہدان عابدان متقی پرہیزگار بی بی مریم پریمیک رابعہ بسری پریمیک امار ماو بھنرا السلام علیکم ورحمت اللہ تعالی وبرکت شکل بولی الحمدللہ ایتو چھوٹو ہو لے اللہ خوشی ہو بھی আওয়াজটা বড় চাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ যে পাঠাইছে কোনো কিছু চাইছে টাকা দাও পয়সা দাও দন দাও দলত দাও আল্লাহ কিছু চাই না আল্লাহ চেয়েছেন ইবাদত ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন কারণ ইবাদত আগে নয় আগে পরিচিতি তারপরে ইবাদত আগে পরিচয় তারপরে সম্মান তাজিম কথা বলেন ঠিক কিনা এই মুহূর্তে কোন একটা দেশের অপরিচিত কত দেশ আছে আমাদের অজানা উগান্ডার প্রেসিডেন্ট যদি এখানে আসে কেউ সালাম দেবে সম্মান করবে করবে না যতক্ষণ পরিচয় না দেবে ততক্ষণ কেউ সম্মান করবে না কিন্তু আগে পরিচয় লাগবে যে মাত্র আমাদের হুজুর কিবলা বলবেন যে উনি উগান্ডার প্রেসিডেন্ট সাথে সাথে সবাই দাঁড়িয়ে যাব সম্মান করব রেসপেক্ট করব কেন তিনি একজন রাষ্ট্রপতি কথা বলেন ঠিক কিনা তাহলে সম্মান আগে না পরিচয় আগে কথা বলবেন সম্মান আগে না পরিচয় আগে তাহলে আল্লাহকে চিনতে হবে আল্লাহকে আগে চিনতে হবে মুফাসসিরিন কেরাম বলছেন লিয়াবুদুন বামানা লিয়ারিফুন আগে আল্লাহকে চিনো তারপরে এমনিতেই নামাজ পড়ো আর বলা লাগবে না এমনিতেই স্যার ঝুঁকিয়ে পড়বে জমিনে কথা বলেন ঠিক কিনা হাত তুলে বলেন ঠিক না বেঠে আল্লাহু আকবার বলি আরো জোরে বলি আল্লাহু আকবার আল্লাহ ইজ দা গ্রেটেস্ট আল্লাহ সবচেয়ে বড় এখানে কোনো কম্পারেটিভ ব্যবহার করা হয় নাই আরবিতে বলে ইসমে তাফজিল ইংলিশে বলে সুপারলেটিভ ডিগ্রি কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা রব্বুল আলামিনের সাথে কারো তুলনা আছে আল্লাহর সাথে কারো তুলনা নাই কারণ তিনি আল্লাহু আকবার তিনি আল্লাহু আকবার মসজিদের মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহু আকবার বলে চিৎকার করছে কারণ আল্লাহ সবচেয়ে বড় কোনো তুলনা ছাড়াই বড় এটাকে বলে ইসমে তাফজিল ইংলিশে বলে সুপারলেটিভ আর যেটা তুলনামূলক বড় এটাকে বলে কম্পারেটিভ কথা বলেন ঠিক কিনা তাহলে আমার আল্লাহ সবচেয়ে বড় তো আল্লাহ যদি বড় হয় আল্লাহ যে কাজ করেন সেটাও বুঝেন না বুঝেন আল্লাহর কি কোনো কাজ আছে আছে না আছে বলেন না আরো জোরে বলবেন না কি সিটাঙ্গে কথা কোন লাগবে নি বুঝেন ভাষা বুঝেন আমি আপনাদের চট্টগ্রামের দুঃখ এই ভাষায় কথা বলতেছি কি করব সিটাঙ্গে হামবার না হন হারনে হাঙ্গরে করে শিক্ষিত ভাই ইংলিশ হইলা বুঝার উর্দু হইলা বুঝার ফারসি হইলা বুঝার এন অত বাতেল হলে অনরা হাসে দ্বারা পড়ি যাইবো ব্যাগুন হন ঠিক না ঠিক আর একটু জোরে বলেন না ঠিক না ঠিক নবী আমাদের মতে কথা বলতেই কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা দাঁড়িয়ে যায় কি বললেন
আমাদের বাবা সুন্নি আমাদের দাদা সুন্নি আমাদের 14 গোষ্ঠী সুন্নি জীবনে তাদের মুখে শুনে আসছি নবীর মত কেউ নেই লাম ইয়াতি নাজিরু কাফি নাজরিন মিসলে তু না শুধু পাই দা যা না জোরে বলুন সুবহানাল্লাহ এটা আমরা পড়াই পড়াই স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি ছাত্ররা জেনে ফেলেছি আজকে কোন বাতিল আলেমরা এসে নবী আমাদের মত বড় ভাইয়ের মত এই কথা বলে অসুবিধা করতে পারে না কারণ আমাদের ঘরে ঘরে যারা শিক্ষিত হয়েছে তারা সুন্নি শিক্ষিত আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠে আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে আমার রাসূল সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় আল্লাহ হচ্ছেন স্রষ্টা রাসূলই পাক হচ্ছেন সৃষ্টির প্রধান এবং মূল জোরে বলেন ঠিক না বেঠে তাহলে আল্লাহ যে কাজটা করে সেটাও তাহলে আমি প্রশ্ন করতে চাই নামাজ বড় না দরুদ শরীফ বড় আপনারা নামাজ বললেন না আমি আসেন একটু তথ্য দিচ্ছি যদি আল্লাহ তাআলা বড় হয় তাহলে আল্লাহ যে কাজটা করবেন সেটাও সবচেয়ে বড় এটা সবচেয়ে যেহেতু রব্বুল আলামিন সবচেয়ে বড় আল্লাহ তাআলা যেই কাজটা করবেন সেটার কোনো তুলনা হয় বুঝতে পারেন নাই মানে সকালবেলায় বদনামি করবেন না যে নাসিরউদ্দিন আলবানী সাহেব এসেছে যে নামাজকে বড় বলে নাই দরুদ শরীফকে বড় বলেছে আমি কেন বলবো যুক্তি আপনি বলবেন আমি বলবো না কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শিক্ষা দিয়েছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি قال رسول الله صلى الله عليه وسلم কিন্তু আল্লাহ নামাজ পড়েন না বড় নামাজের নির্দেশ দিয়েছেন 82 বার কিন্তু রাসূল নামাজ পড়েন এজন্য নামাজটা হচ্ছে রাসূলের সুন্নাত আর দরুদ মুস্তাফা হচ্ছে আল্লাহ তাআলার সুন্নাত এজন্য রাসূল পাকের সুন্নাতের চাইতে আল্লাহ যেহেতু বড় আল্লাহর সুন্নাতটা সবচাইতে বড় চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে তাহলে এখন কি নামাজ বড় বলবেন না দরুদ শরীফ বড় বলবেন কিভাবে বড় আল্লাহ তাআলা দরুদ পড়েন ঠিক কি না ইন্নাল্লাহি ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী আর সামনে যাব না আমার আলোচনা এখানে আল্লাহ তাআলা বলে আমি এবং আমার ফেরেশতারা নিয়ে আমি সবাইকে নিয়ে আমার রাসূলের উপর দরুদ পড়ি ইউসাল্লুনা সিগায়ে এটা আ মজহুলের সিগা মজহুলে বিশেষ করে মুজারার সিগা ইউসাল্লুনা মুজারার সিগার মধ্যে দুইটি মানা রয়েছে একটা হলো হাল আর একটা হলো মুস্তাকবাল একটা হলো প্রেজেন্ট আর একটা হলো ফিউচার অর্থাৎ রাসূল পাকের উপর আল্লাহ দরুদ আগেও পড়েছেন এখনো পড়ছেন কিয়ামতের পরেও পড়বে কিন্তু নামাজ বান্দা যখন থাকবে না নামাজটা বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক না বেঠে আরো জোরে বলেন ঠিক না বেঠে কুল্লু মান আলাইহা ফানিউ ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان আসনা নাই সূরা রহমানে আল্লাহ বলেন একমাত্র আমি আল্লাহর কুদরতের সত্তা অস্তিত্ব ছাড়া সব কিছু ফানা হয়ে যাবে কিছু বাকি থাকবে না আরে বান্দা থাকলেই না নামাজ বান্দা নাই তো নামাজও নাই আল্লাহ আছে তো দরুদও আছে কথা বলেন ঠিক না বেঠে হাত তুলে দেখান ঠিক না বেঠে আল্লাহু আকবার আরেকটু জোরে বলি আল্লাহু আকবার তাহলে নামাজের চাইতে দরুদ মুস্তাফা বড় যেহেতু ওয়ালিল্লাহিল মাসালুল আলা কোরআন হাকিমে আল্লাহ তাআলা নিজেই বলছেন একমাত্র আমার শান হচ্ছে সবচেয়ে বড় কার শান আল্লাহর শান বড় করে বলে আজকে আমরা ওলির উরুসে এসেছি আমি এখান থেকে নুকতা বের করব কথা ওইদিকে যাব সবচেয়ে বড় শান কার যিনি সবচেয়ে বড় কারণ আল্লাহ যেরকম বড় আল্লাহর শানও সবচেয়ে কথা বলবেন ঠিক না বেঠে ওয়ালিল্লাহিল মাসালুল আলা
আমি আপনাকে জানতে চাই আপনাদের অডিয়েন্স যারা দর্শক শ্রোতা যারা রয়েছেন আপনারা কোনদিন আল্লাহকে দেখেছেন কেউ দেখেছেন হাত তুলেন দেখেছেন আমরা দেখিনি তাহলে আপনি আমি কিভাবে বুঝবো যে আল্লাহর শান সবচেয়ে বড় আমরা তো আল্লাহকে দেখি শানটা কেমন শান এটা কি জিনিস আমাদের বুঝতে হবে ঠিক কি না যেমন আমরা অনেক সময় কুঠাই সুন্দর করে পড়লে বলে কি শান শোকত ঠিক কি না তো আল্লাহ কি পাগড়ি পরে পাঞ্জাবি পরে আল্লাহর কি দেহ আছে আমাদের মত কি রকম আমরা কোনোটাই জানি না এটুকুই জানি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহ কিসি কো জন্ম নেহি দিয়া ওর কিসি সে জন্ম ভি নেহি লিয়া কুল হুয়াল্লাহু আহাদ প্লিজ ডিক্লেয়ার ও মাই ডিয়ার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ ইজ দা ওয়ান এন্ড দা অনলি আল্লাহর পরিচয় এগুলাই দেয়ার ইজ নো অ্যাসোসিয়েট টু হিম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই এটাই হলো আল্লাহ এগুলো হচ্ছে আল্লাহর পরিচিতি কিন্তু এখন আমাদেরকে বুঝতে হবে আল্লাহ যে বলছেন সবচেয়ে বড় শান হচ্ছে আমি আল্লাহর শান কথা বলবেন না কথা বলবেন না রাগ করছেন চিটাং থেকে হুজুর আনার দরকার কি আমাদের আশেপাশে কি হুজুর নাই আনোয়ারা আর বাসকালি এগুলো হুজুরের ফ্যাক্টরি কথা বলে না আলেমদের মার্কস এখানে অনেক আলেম কথা বলেন ঠিক কি না কারণ বাসকালি আর আনোয়ারা আলেমে সাইলাম এটা আল্লাহর বিশেষ রহমত কথা বলেন ঠিক কি না আজকে লক্ষ লক্ষ তিন লক্ষ মসজিদ বাংলাদেশের জমিনে এই লক্ষ তিন লক্ষ মসজিদের জন্য তিন লক্ষ আলেম তিন লক্ষ মুয়াজ্জিনের দরকার আছে না নাই না কোনো কাঠমিস্ত্রি গিয়ে নামাজ পড়ায় আছে আপনারা তৈরি করে উঠাইছেন বলে আজকে যেখানে যাবেন চট্টগ্রামে হুজুর আপনার বাড়ি কই বলে বাসকালি আপনার বাড়ি কই বলে আনোয়ারা আলহামদুলিল্লাহ বলেন আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ আবার চট্টগ্রামের টাউন থেকে কোন আলেমের তেমন পয়দা হয় না আমি হয়তো আল্লাহর বলি নজর পড়েছে হয়ে গেছি আলহামদুলিল্লাহ বলবেন না